নমস্কার, দেশ বিদেশ থেকে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দ্য ফার্মিং মাস্টার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা শূকরের ফার্মের সামনে দাঁড়িয়ে আছি। তো আজকে আমরা জেনে নেব যে একটা প্রান্তিক চাষি কিভাবে তার ফার্মটা শুরু করেছে, বর্তমানে কোন কোন জাতের শূকর রয়েছে এবং সে কোন কোন পারপসে এই শূকর পালনটা করছে। কাটিং পারপসে না ব্রিডিং পারপসে? কাটিং পারপসে বেশি লাভবান হওয়া সম্ভব না ব্রিডিং করিয়ে বা বাচ্চা উৎপাদন করে বেশি লাভবান হওয়া সম্ভব? বাজারজাতকরণ কোথায় করে এবং কি কি খাওয়াচ্ছে, রোগ প্রতিরোধের ক্ষেত্রে সে কী ব্যবস্থা নিচ্ছে, এসব তথ্য সহ নানান ধরনের তথ্য আমি জানার চেষ্টা করব। এছাড়া আরও জানার চেষ্টা করব যে সে যখন সর্বপ্রথম এই শূকরের ফার্মে আসে তখন সে কি কি সমস্যার সম্মুখীন হয়েছিল এবং সে কি কারণে এবং কিভাবে এই শূকর ফার্মে আসে সেগুলোর তথ্য আজকে জানার চেষ্টা করব। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে শূকর ফার্মের উপর নানান ধরনের আপডেট পেয়ে যাবেন। তা চলুন আমরা কথা বলে নিই। দর্শক, আমরা দাদাকে পেয়ে গেছি। সর্বপ্রথম দাদার পরিচয়টা জেনে নেব, দাদার ঠিকানাটা জেনে নেব। তো দাদা ভালো আছেন তো? হ্যাঁ, ভালো আছি দাদা। আপনাকে দ্য ফার্মিং মাস্টার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো দাদা, আপনার নামটা এবং আপনার পরিচয়টা বলবেন এবং আপনার অ্যাড্রেসটা বলবেন। আমার নাম হচ্ছে আনন্দ মণ্ডল, আমার গ্রাম হচ্ছে চর্বমনগর, পোস্ট চর্বমনগর, জেলা নদিয়া, থানা নবদ্বীপ। আচ্ছা, কতদিন ধরে আপনি এই শূকর ফার্মের সঙ্গে জড়িত? আমি এই শূকর ফার্মের সঙ্গে জড়িত আজ 3.5 বছর। 3.5 বছর। আপনি আগে কি করতেন? আমি আগে একটা কোম্পানি কাজ করতাম। আচ্ছা, তারপরে কিভাবে আপনি এই শূকর পালনে উদ্বুদ্ধ হলেন? যখন আমি আসলাম, যখন আমার চাকরিটা থাকলো না, আমি বাইরে চাকরি করতাম, একটা বয়স অনুযায়ী আমার চাকরিটা শেষ হয়ে গেছিলো। তা আমার কিছু জমি জায়গাও আছে, আমি মনে করেছিলাম যে এখানে এসে এটা কিছু করার দরকার। তা আমার অনেক বন্ধুবান্ধব ছিল, অনেকে যুক্তি দিল যে তোর তো জমি জায়গা আছে, তুই এই শুয়োর ফার্মটা করতে পারিস। সেই স্রোতেই নামা। আচ্ছা, তো এখন বর্তমানে কতগুলো শূকর রয়েছে? আমার কাছে এখন বর্তমানে শুয়োর আছে বাচ্চা নিয়ে, বড় আছে আপনার কাছে আমার 14টা, আর বাচ্চা আজকে কিছু বাচ্চা হয়েছে, ওগুলি মিলিয়ে বাচ্চা আছে 40 পিস। 40 পিস। আচ্ছা, যখন আপনি নতুন এই শূকর ফার্মে আসেন তখন আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন? প্রথম দিকে তো যখন বাচ্চা আমি কিনেছিলাম 10খানা বাচ্চা কিনে এনে আমি পালছিলাম, খাওয়াচ্ছি, তখন অতটা বুঝিনি। তারপরে বাচ্চা মানে খাওয়াতে শুয়োর তো মোটা হয়ে গেছিলো। বাচ্চা 6টা মেয়ের মধ্যে আমি 3টের বাচ্চা পেয়েছিলাম আর 3টের পাইনি। সেগুলি করেছিলাম, ওই বেচে দিয়েছিলাম। আর তার মধ্যেও আবার যে আপনার এই 3টে মা পেয়েছিলাম, সেই মা ওই বাচ্চাগুলি এত হয়েছিল, সেই বাচ্চার দুধ খেতে খেতে আমি অতটা বুঝতে পারিনি, ওকে দুর্বল করে ওকে সেই মাটা মারা যায় পরে। আচ্ছা আচ্ছা। আমি অনেক চেষ্টা করে ট্রিটমেন্ট করেছিলাম, ভেটেরিনারি ডাক্তার, বড় বড় ডাক্তার এনেছিলাম, কিন্তু আমি কিছু করতে পারিনি। আর থাকলো দুটো। তারপরে আবার দুটো থেকে বাচ্চা হলো, ধীরে ধীরে বাড়িয়ে আবার মা করলাম 10টা মা করার পর এখন এভাবে চলছে। আচ্ছা। আর এখন আমার কাছে এখন মা 9টা আছে আর 2টো মা হবে। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এবার আমরা দাদার ফার্মটা ঘুরে দেখবো। দাদা চলুন আপনার ফার্মটা ঘুরে দেখি। আপনার টোটাল তো 2টো ফার্ম না? হ্যাঁ, 2টো ফার্ম। আমরা এখানে একটা দেখবো আর পরে আমরা ওখানকারটা দেখে নেব। চলুন। তো এখানে আপনার 4টা রুম রয়েছে। হ্যাঁ, 4টে রুম আছে। ঘরের মধ্যে এই রুমগুলোর আকার কি আছে? এই রুমগুলো আছে 10x8। 10x8। আচ্ছা, এখানে কি একটা করে শূকর রাখা যায়? না, এটা মনে করলে যদি আমি মা করি তাহলে একটাই রাখা সম্ভব, আর যদি আমি ফ্যাটনার করি এখানে 6খানা 7খানা রাখা যায়। 6খানা 7খানা রাখা যায়। এটা কি জাতের শূকর আছে? এটা লাজোয়ার আকসার। কয়টা বাচ্চা দিয়েছে? এটা বাচ্চা দিয়েছিল 11টা। 11টা। আচ্ছা, কতদিন এই বাচ্চার বয়স? এর বাচ্চা বয়স 15 দিন। এটা কি এই প্রথমবার দিল? না, এই প্রথমবার দেয়নি, দ্বিতীয়বার দিয়েছে না? আচ্ছা, তো চলুন পরেরটা দেখি। এটা হচ্ছে আমার ব্রিডার। এটা ব্রিডার না? আচ্ছা, কয়টা একটা ব্রিডার রেখেছেন ফার্মের জন্য? এখন
এইখানকার জন্য একটাই বিডার। আচ্ছা, কি জাতের ব্রিডার এটা? ওই বিডারটা আমার ওই লাজার অক্সার। আচ্ছা আচ্ছা, এখানে তারপরে এটা এগুলো তো অনেকগুলো দেখতে পাচ্ছি। এগুলো বাচ্চা দিয়েছে। তার এখন এদের মধ্যে বাচ্চা দিয়ে ফেলেছে, যেন ঘরেরটা শিফট করব ওই ঘরে। ওই ঘর আমার খালি আছে, এই শিফট করা অপেক্ষা। বাচ্চা মারধর করছে না তো? না, মারধর করছে না। এর বাচ্চা ওর দুধ খাচ্ছে, ওর বাচ্চা ওর দুধ খাচ্ছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা, এই তাহলে একটা শুকরের দুধ আর একটা শুকরের বাচ্চা খাচ্ছে? হ্যাঁ, খাচ্ছে। আচ্ছা, ওই দেখুন না, কোনো এই তো সমস্যা খাচ্ছে। হচ্ছে মানে যে যখন ইচ্ছা সে তখন সেটা খাচ্ছে, যে এক ঘরে রাখার জন্য। আচ্ছা, আর যদি আলাদা করে রাখি তাহলে যে যার মাঠ সে মাঠটাই খাবে। আপনি যে ফার্মটা করেছেন এটা কি কাটিং পারপোজে মাল রেডি করার জন্য ফার্মটা করেছেন নাকি শুধু ব্রিডিং করেন? আমি ব্রিডিংয়ের জন্যই প্রথম করেছি, কিন্তু ব্রিডিংয়ে আমি মার্কেট যদি ভালো পাই, আরও যদি ভালো পাই, তাহলে এটার মধ্যেই থাকবো। আর কাটিং আমার তো দুটো ফার্ম আছে, দুটো ঘর আছে। একদিকে হয়তো কাটিংয়ের চিন্তা ভাবনা নেবো, সেটা ভবিষ্যতে, এখন এটা নেইনি। আজকে আমি এসে দেখলাম যে এই শুকরটা মানে আজকেই বাচ্চা দিয়েছে। হ্যাঁ, আজকে বাচ্চা দিয়েছে। তাই না? দেখাও বাচ্চাগুলি দেখাও। কয়টা বাচ্চা দিয়েছে? ওটা 11টা বাচ্চা দিয়েছে। 11টা বাচ্চা দিয়েছে না? মারা টারা গেছে নাকি একটা? হ্যাঁ, একটা মারা যায়নি, ওর মা পা পড়েছিল, পা পড়ার দরুন ওটা একটু, কিন্তু ওটা বাঁচবে না, ওটাকে মরেই যাবে। আচ্ছা আচ্ছা, তো আপনি কি কি খাওয়াচ্ছেন এখন? আমি এখন প্রথম তো আমি অনেক কিছু দিতাম। প্রথম তো আমি একটা নিজে ম্যাশ টাইপের বানাতাম। ওই আপনার ওর মধ্যে থাকতো ভুট্টা থাকতো, সয়াবিন খোল থাকতো, বাদাম খোল থাকতো, তারপর একটু মানে যাকে ওই শুটকি মাছ যেটা বলি আমরা, মানে মাছের গুঁড়ো, ওটাও দিতাম। তার মধ্যে ধরেন ওই এই আমার ধানের কুড়োটা দিতাম, রাইস ফেরি যেটাকে বলছি আমরা। তারপরে এই দিয়ে একটা আমি বানাতাম, তার মধ্যে টক্সিন ব্যান্ডার এগুলি সব মাপ মতো দিয়ে আমি করতাম, মিনারেল মিক্সচার দিয়ে সব কিছু দিয়ে আমি করতাম, সেইভাবে খাওয়াতাম। তাতে ওতে দেখলাম যে মাল ভালো হচ্ছে, কিন্তু কস্টিংটা বহু হয়ে যাচ্ছে। এর জন্য চিন্তা ভাবনা অন্যরকম নিয়েছিলাম, যে আমি রান্না করে খাওয়াবো। তা এখন তো রান্না করেই খাওয়াচ্ছি, ওইভাবেই ওগুলো অত কিছু দিচ্ছি না, কিন্তু ওই ভুট্টা তো মাস্ট, ভুট্টাটা লাগবেই, খুদ দিচ্ছি। আর এখন ইদানিং আমি একটু ওই ছাড় দিচ্ছি, মুরগির ছাড়। আচ্ছা, মুরগির ছাড়। হ্যাঁ, মুরগির ছাড়টা বলে অনেকে বলে প্রোটিন এবং পুষ্টিকর, এটা দিচ্ছি। আচ্ছা, তো আমি আপনার কাছে একটা তথ্য জানবো যে আসলেও এই একটা শুকর ফার্ম থেকে লাভবান হতে গেলে যে ফার্মের যত কস্টিং কমাবে খাবারের উপর, সেই ফার্ম কিন্তু বেশি লাভবান হতে পারবে। হ্যাঁ, এটা সত্য কথা। এখন ব্যাপারটা হচ্ছে যে এখান থেকে কিভাবে কম দামের খাবার খায় ভালোভাবে একটা ফলন পাওয়া যেতে পারে, ভালো স্বাস্থ্যবান শুকর পাওয়া যেতে পারে। আপনার অভিজ্ঞতায় কি বলছে? কম দামের খাবার বলতে এখন ধরুন মার্কেট প্রাইস তো বেশি হয়ে গেছে। যেটা এক সময় ধরুন আমরা ভুট্টাটা 14 টাকা 15 টাকা কিনতাম, সেটাকে আমাকে 28 টাকায় কিনতে হচ্ছে, কিন্তু মালের দাম বাড়েনি। তা এখন ওইসব করতে গেলে অ্যাকচুয়ালি দেখলাম ওদের পুষ্টিকর খাবার করতে গেলে একটু কস্টলি হবে। আর কস্টলি হতে গেলে আমরা যেটা মনে করি 50-50 লাভ, সেটা হবে না। ওই 20-25% লভ্যাংশ দেখা যাবে। আর যে খাওয়াচ্ছেন আপনি পোলট্রি সারটা খাওয়াচ্ছেন, যেহেতু আপনার ব্রিডার ফার্ম, আপনার এখানে আপনি একটা দেখতে পেলাম একটা ব্রিডার রয়েছে, তারপরে মা শুকর রয়েছে প্রায় 9টা না 10টা বললেন, আর দুটোর হবে, আবার অনেকেই বাচ্চা দিয়ে দিয়েছে, তাই না? এদের জন্য আপনি কি খাবার কি একই খাবার খাওয়াচ্ছেন না কোনো পরিমাণ আলাদা আলাদা? না, এদের জন্য আমি খাওয়াটা একই খাওয়াচ্ছি, কিন্তু বাচ্চাগুলি যখন আমি মাঠ থেকে সাইড করে দিচ্ছি, তখন বাচ্চাগুলিকে একটু অন্য টাইপের খাবার খাচ্ছে। ওদের যে খাবারটা মানে দিলে ভালো হয়, সেটাকে ওদের ভুট্টাটাকে একটু ইয়ে করছি। তখন ওদের আমি ওই মাংসের ছাড়টা প্রথম অবস্থা দিচ্ছি না। দিলে সমস্যা বলতে যদি ওদের পেটের কোনো প্রবলেম আসে কিংবা মালের গ্রোথ কমে যায়, ওরা পূর্ণাঙ্গ পরিমাণ যতক্ষণ না খাওয়ানোর উপযোগী হয় ততক্ষণ আমি দিই না। উপযোগী হয়ে গেলে আমি দিয়ে দিই। কতদিন পরে উপযুক্ত হতে পারে ওদের মা? ধরেন আমি ওদের 45-50-60 দিনের মধ্যে ওদের মা থেকে আলাদা করে দিই। তারপরেও মাসখানি ওদের আমি একটু ভালো করে শুনে তারপরে ওদের সব রকমই যা দেই। তো প্রিয় দর্শক, আমি ব্যাপারটা একটু খুলে বলি যে দেখুন, যেসব শুকরে দেখা যাচ্ছে বাচ্চা দিচ্ছে, সেগুলো কিন্তু মায়ের দুধের উপর ডিপেন্ড করে। ওরা অনেক ক্ষেত্রে আছে দেখা যাচ্ছে একটা মায়ের 12 থেকে 14টা দুধের নিফল থাকে, বাচ্চা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে 15টা 16টাও কিন্তু হয়ে যায়, কিন্তু যেগুলো বাচ্চা 3বার 4বার দিয়েছে সেইগুলো শুকরের ক্ষেত্রে। এক্ষেত্রে দেখা যায় কিছু কিছু শুকর শুকরের বাচ্চা কিন্তু দুধ পায় না, তাই না?
এই ক্ষেত্রে এরকম একটা প্রবলেম হতে পারে। এর জন্য আপনারা একটা সিস্টেম করবেন কি, যে যাতে দুধটা সবাই পায় সেই রকম একটু ভাগ করে আপনারা নিজে একটু পরিশ্রম করে খাওয়াতে পারেন। আর সারগুলো বাচ্চাদের খাওয়ায় না কী কারণে, ওদের দিলে কিন্তু ওরা দেখা যাচ্ছে 20-25 দিন বয়স থেকে কিন্তু আস্তে আস্তে ওরা খেতে পারে, কিন্তু কিন্তু খাওয়ায় না। কারণ ওদের যে হাই প্রোটিন খাবারটা রয়েছে, এই হাই প্রোটিন খাবারটা ওরা সেটা ঠিক করে হজম করতে পারে না, যার কারণে কিন্তু ডায়রিয়া হয়। ডায়রিয়ার কারণে কিন্তু একটা বাচ্চা মারা যেতে পারে, তাই না? এই কারণে অনেকেই কিন্তু এই পোলট্রি সারটা বাচ্চাদের খাওয়ায় না। তারপরে আরেকটা ইনফরমেশনটা দেবেন, বিডার জন্য কী কী খাওয়াচ্ছেন? আচ্ছা, বিডারের জন্য বিডারকে খাওয়াতে একটু অল্প দিতে হয়, একটু কম, ওদের তুলনায় কম দিতে হবে। কারণ যে কোনো কারণবশত বিডার যেন মোটা না হয়ে যায়, ফ্যাট টাইপের না হয়, যাতে ও এমন একটা খাবার দিতে হবে পুষ্টি হবে অথচ মোটা হবে না। কারণ ফ্যাট হলে তার প্রজনন ক্ষমতাটা কমে আসবে, ও হাঁপিয়ে যাবে, ও মাল ব্রিডিং করতে পারবে না। এই সমস্যাগুলি আসে, এই সমস্যাগুলি আছে। এর জন্য ওদের ওই একটু কম খাবার দিতে হবে। ছাড় দেওয়া যাবে ওটা, ওকে তো ওই পুষ্টিটা দিতে হবে, কিন্তু অল্প পরিমাণ। একটা বিডারকে, এটা বড় বিডারকে ওই দিনে হয়তো 500 গ্রাম দেওয়া যেতে পারে, এর বেশি না। তারপরে আপনার যে প্রোটিন খাবারগুলো আছে সেইগুলো, তাই তো? আচ্ছা, আমরা এবার আসবো যে রোগ প্রতিরোধের ক্ষেত্রে একটা শূকরের কি কি রোগ হতে পারে? হ্যাঁ, একটা শূকরের রোগ তো এমনি সাধারণত হয় না, কিন্তু ওর দুটো রোগ আছে। একটা স্বাইন ফিভার হয়, তার জন্য ভ্যাকসিন দিতে হয়। অনেকে ভ্যাকসিন দেয় না, সেসব ফার্ম হয়, কিন্তু অনেকে 1 বছরে দেয়, কিন্তু বছরে 2বার দিতে হয়। হ্যাঁ, আর একটা আছে রোগ, সেটা হচ্ছে আপনার ওই মুখে ঘা হবে, খুঁড়ে ঘা হবে, এফএমডি। কারণ এই সমস্ত যদি রোগ কোনো ফার্মে ঢুকে পড়ে, সে ফার্ম টিকানো বড় মুশকিল। তার জন্য ভ্যাকসিনেশন করতে হবে। এফএমডিটা কয়বার করে? এফএমডিটা 2বারই করতে হবে। 2বারই। আর কত বছর বয়সী বাচ্চাদের আপনি ভ্যাকসিনেশনগুলো করেন? ভ্যাকসিনেশনগুলি করা হয় 3 মাস বয়সের পর আমি করি। 3 মাস? 3 মাস বয়সের পর থেকে আপনারা এটা করেন, ঠিক আছে? তো প্রিয় দর্শক, আমরা দাদার কাছ থেকে কিন্তু অনেকগুলো ইনফরমেশন পেলাম। দাদা একটা ফার্ম এখানে দেখলাম, তো একটা রুম রয়েছে, সেখানে একটা দুটো, ওখানে টোটাল 5টা মা শূকর রয়েছে এবং একটা ব্রিডার রয়েছে, আর একটা ফার্ম আছে। আমরা এবার চলো ওই ফার্মটা আমরা দেখে নিই, তারপর দাদার সঙ্গে আরও কথা বলবো। তো চলুন। এইটা আমার ঘরটা কিছুদিন আগে মাল ছিল, তো এগুলি একটু ওই কাটিং ভেসে আমি বিক্রি করে দিয়েছি। এর মধ্যে 4টে মা ছিল, একটা বোর ছিল, বেচে দিয়েছি আমি। তা বেচার অনেক কারণ আছে, কারণ আপাতত আমি সম্পূর্ণ করে উঠতে পারিনি। মানে ওই ঘরে যে মালগুলি, মানে ঘর তুলনায় মালটা বেশি হয়ে গেছে, তা ওইগুলি শিফট করার জন্য ওদের করা। তারপরে দেখি ফিউচারে আরও একটু হয়তো ওদিকে আরও করে তারপরে ঠিক মতো। সবগুলোতে রয়েছে? হ্যাঁ, মানে 2টো বাদে 3টে বাদে সবগুলিতেই আছে। এখানে সব বাচ্চা দেবে? হ্যাঁ, এটা বাচ্চা দেবে। এই যে আমি একটু দেখাতে বলবো এখানে, একটু দেখ। হ্যাঁ, এটা আমার আপনার এই 62-64 দিন বাদে বাচ্চা দেবে। মানে একটা শূকর কতদিন বয়সে প্রথম গাভীন হয়? বাচ্চা জন্ম নেওয়ার পর? বাচ্চা জন্ম নেওয়ার পর মোটামুটি আমি যেটা দেখেছি, আমি যে আমার অভিজ্ঞতা আমি বলছি, যে কোনোটা 8 মাসের মতো নিচ্ছে, কোনোটা 9 মাসের মতো নিচ্ছে। হ্যাঁ, সেটা অ্যাকুরেট বলা যাবে না, কিন্তু যখন বিট হবে, যখন গাভীন হবে, সেটা বলা যাবে যে কতদিন ও আপনার ওই বাচ্চা দেবে। 120 দিনের মধ্যে মাস্ট বাচ্চা দেবেই। 120 থেকে 24 দিন না? 20 দিনের মধ্যে দেবে, হয়তো কোনোটা 1 দিন আগে দিয়ে ফেলবে। আচ্ছা, 4 মাস। 4 মাস। আচ্ছা, 4 মাসে দিচ্ছে, তাই তো? আর এরা বছরে কোনো বা শুয়োর দেখেছি বছরে 3বার বাচ্চা দিচ্ছে। আবার কেউ আমার এটা দিয়েছে 10টা অ্যাভারেজ গড়, 8টা নিচে 8টা গড় পাই আমি। এখানে আরেকটা রয়েছে, এখানে বাচ্চা দিচ্ছে। এই বাচ্চাগুলোর বয়স? এই বাচ্চাগুলোর বয়স আজকে 1 মাস। 1 মাস না? কিছুদিন পরে তো মায়ের দুধ ছেড়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, এখনো খাওয়া ধরে। ওখানেও রয়েছে, দেখতে পাচ্ছি আরো। হ্যাঁ, আসুন দেখুন। হ্যাঁ, এটাও ব্রিডিং হয়েছে। এটা ব্রিডিং হয়েছে আপনার 1 মাস 10 দিন হয়েছে। আর এ তো ব্রিডিং হয়নি, এ বাচ্চা দিয়েছে। এ বাচ্চা যখন আমি সরিয়ে দেবো, আমি তো বলেছি আগে যে 50 থেকে 60 দিনের মধ্যে আমি বাচ্চা থেকে ছড়িয়ে দেবো, কিন্তু এটাকে আগে করতে হবে। এর গ্রোথটা একটু বেশি হয়ে গেছে, একে একটু আগে সরাবো। হ্যাঁ, ফ্যাটটাও বেশি হয়ে গেছে। বেরোনো যাবে। আর এই দেখছেন, এটাও ব্রিডিং হয়েছে, এটাও
কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে, এটা কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে, এটা মাস দেড়েকের মধ্যে বাচ্চা দেবে। কি ওয়েট আছে এগুলো? এগুলোর ওয়েট আছে, এটার ওয়েট এখন তাও 1.5 কুইন্টালের উপরে হবে। 1.5 কুইন্টালের উপরে না? 1.5 কুইন্টাল, 1 কুইন্টাল 40 কেজি, আর এগুলি 1.5 কুইন্টাল করেই হবে। বাড়ি গিয়ে আসো। তো প্রিয় দর্শক, আমরা দাদার এই ফার্মটাও দেখলাম। আর এখানে দেখতে পেলেন যে কিছু মা শূকর রয়েছে এবং কিছুর বাচ্চাও দিয়েছে এবং কিছু বাচ্চা দেবে, হয়তো খুব তাড়াতাড়ি দেবে। তো আমি দাদার কাছে একটা তথ্য জানতে চাইবো যে যারা নতুন করে এই শূকর ফার্মে উদ্যোগী হতে চাচ্ছে, তারা হয়তো ফার্মে আসবে, বিভিন্ন তথ্য চাচ্ছে, আমি সেক্ষেত্রে বলবো যে কোন জাতের শূকর নিয়ে একটা নতুন ফার্ম শুরু করতে পারে? দেখুন, জাত তো অনেক রকমই আছে, তা লাজার অক্সাইডের ভালো, আমি ওটা নিয়ে করেছি। আর বিভিন্ন দেখেছি, ওটা তো আমার কাছে নাই, আমার কাছে এইটাই আছে। আর বন্ধু বান্ধব বিভিন্ন জায়গায় আমি ফার্ম ভিজিট করে দেখেছি, অনেক কিছু নিয়ে করে, কিন্তু মূলত ওই একটার উপরই ফোকাসটা বেশি দেয়। কারণ এই যে বাচ্চা কত মানে গড় অ্যাভারেজ দেয়? এরা অ্যাভারেজ গড় 10টা দেবে। 10টা গড় অ্যাভারেজ? হ্যাঁ, গড় অ্যাভারেজ ম্যাক্সিমামটাই বেশি হয়। হ্যাঁ, কিন্তু অনেক ক্ষেত্রে দেখে বাঁচে না। হ্যাঁ, সেটা বাঁচানোটা নিজের উপর। ওই যে আপনি এর আগে বলেছিলেন যে শহরে তো 14-15টা বাচ্চা হয়, কিন্তু সেসব বাচ্চা বাঁচানো বড় মুশকিল। হ্যাঁ, বাঁচানোটা সমস্যা হয়। হ্যাঁ, বাঁচাতে গেলে যারা করবে, ব্রিডিং ফার্ম করবে, তাদের পরিশ্রম করতে হবে অক্লান্ত পরিশ্রম করার পরই তারপরও বাচ্চার গ্রোথ কম হয়ে যাবে। তো দেখুন, যারা নতুন করবে তারা কিভাবে ঘর তৈরি করবে? আমি বলছি, শুয়োর ফার্ম করতে গেলে ঘরের ওপর বেশি ইনভেস্ট করতে গেলে হবে না। না, তাহলে সে প্রথম থেকেই হয়ে যাবে। আর একটা কথা হচ্ছে, এই ফার্ম করতে গেলে একটু ধৈর্য দরকার। আর শুয়োর ফার্মের মেনলি লাগবে ইনভেস্ট, মানে একবার আপনি নিলেন, মেন ইনভেস্ট ঘর, খাবার। যদি খাবার জোগাড় না দিতে পারেন, তাহলে শুয়োর ফার্ম করবেন না, তাহলে তাকে করা উচিত না। আর এটা হলো ধৈর্যের ব্যবসা, ধৈর্য যদি না ধরতে পারে তাকে করা উচিত না। হ্যাঁ, এই ব্যবসাটা লাভবান আছে, কিন্তু সিস্টেম মতো করতে হবে। ট্রেনিং নিলে খুবই ভালো। আমি কিন্তু ট্রেনিং নিইনি, আমি কিন্তু যেটুকু করেছি প্র্যাকটিক্যালি অভিজ্ঞতায়, যে আমি বিভিন্ন বন্ধু বান্ধবের সাহায্য এবং বিভিন্ন ডাক্তারের পরামর্শ নিয়ে আমি করে চলছি। তা আমার তো কোনো অসুবিধা হচ্ছে না। আর মরা ধরা তো এমনি তো হবেই, বাচ্চা বেশি হতে গেলে সেটা হবে, সেটা বড় তো হয়ে যায়, সেটা না। কিন্তু বৈজ্ঞানিক পদ্ধতিতে করতে গেলে খরচ বেশি। আর যদি মনে করেন যে প্রথম থেকে ছোট্ট করে আস্তে আস্তে ধীরে ধীরে করব, তাহলে এই ব্যবসা লাভ আছে। কোন বয়সী বাচ্চা নিয়ে বা কোন ধরনের শূকর নিয়ে? শুনুন, যদি পয়সা আপনার বেশি থাকে, যে আমি তাড়াতাড়ি একটু মানে তাড়াতাড়ি রিটার্নটা পাবো, তাহলে ওই দেখা গেল যে মা হবে কিংবা এক বয়সের মা, এরকম অনেক মাল বেচে, অনেক ফার্মার করতে পারে না, সেসব মাল নিলে আর কিছু বাচ্চা নিল, কিছু বাচ্চা করলো, আর কিছু বড় মা নিল। তাহলে বড় মাটা নিলে কী হবে, উনি ওই আনার পরই 2-4 মাস পর থেকেই উনি একটা বাচ্চা দেবে, সেটা থেকে উনি লাভবাংশ দেখতে পাবে। আচ্ছা, এবার আমাদেরকে বলবেন যে যেহেতু আপনার 3.5 বছরের এই অভিজ্ঞতাটা রয়েছে, সেক্ষেত্রে যদি একটা শূকর ফার্মে কেউ আসে, টোটালি ঘর তৈরি এবং বাচ্চাটা আছে, যে মিনিমাম কত টাকা একটা ইনভেস্ট করার প্রয়োজন হতে পারে? যদি আমি 10টা নিয়ে করেছিলাম, তখন 10টা নিয়ে করতে গিয়ে আমার লেগেছিল, আমি একটা ঘর করেছিলাম। ওইটা আগে করেছিলাম। ওটা করতে গিয়ে আমার এই 80-85 হাজার টাকা পড়েছিল। আর শুয়োর এনেছিলাম 3200 টাকা করে, ওই বাদ বাকি টাকাটা, আর এমনি খাওয়া খরচা, এইটাই টোটাল। তাহলে কত টাকা ইনভেস্ট করে সে একটা রিটার্ন পেতে পারে? যদি 10টা শুয়োর নিয়ে তৈরি করে, মোটামুটি ধরেন 3 লক্ষ টাকা লাগবে। 3 লক্ষ টাকা নিয়ে সে যদি ফার্ম শুরু করে, বা তার মধ্যে বাচ্চা কিনা থাকছে, ঘর তৈরি থাকছে, প্লাস যে কয় মাস খাবার থাকছে, তার টাকাটা রেখে 3 লাখ টাকা হলে সে আপাতত একটা ফার্ম শুরু করতে পারে, এবং সে তার মধ্যে থেকে পরে প্রফিটটা চোখে দেখতে পারে, এটা বলছেন তো? তাহলে আমি আর একটা কথা বলছি, যদি ব্রিডিং ফার্ম করে তাহলে একটু লেট হবে। আর যদি মনে করে যে কাটিং মাল আমি বাচ্চা কিনে আনলাম, পালবো, একটু বড় করব, মোটা করব, তারপরে তাহলে 9 থেকে 7 থেকে হার্ডলি 9 মাসের মধ্যে উনি একটা পয়সা রিটার্ন পাবে। তা আপনার কি মনে হচ্ছে যে ব্রিডিং পারপাস
মানে বাচ্চা উৎপাদনের ফার্মটা করাই ভালো নাকি কাটিং পারপাস মাল রেডি করাটাই ভালো? বাচ্চা উৎপাদনের ফার্মটা করা মানে সেটা আলাদা সিস্টেমটা বলতে কি তাকে বাচ্চা কিনতে হচ্ছে না। যদি সে ব্রিডিং আলাদাভাবে কাটিং মালও তৈরি করে তাকে বাচ্চাটা কিনতে হবে না। আর ব্রিডিং ফার্ম করতে গেলে অনেক ঝামেলা। প্রফিট আছে তো? হ্যাঁ, প্রফিট আছে কিন্তু অনেক ঝামেলা। আর ওটা কিনতে গেলে ওর খাওয়া খালি কি হবে না হবে সে দেখে লাভ নেই। ওকে ভালো গ্রোথ করতে পারলে ওয়েটে আসবে, ওয়েটে বিক্রি, ওয়েটে সব কিছু, তখন তোর প্রফিট আলটিমেটলি আসবেই। এবার আমরা ভিডিও লাস্টে চলে এসেছি। তো আজকে আমরা একটা মেন টপিক যেটা সবাই শুনতে চান, যে একটা ফার্মার কি পরিমাণ টাকা এখানে থেকে একটা রিটার্ন পায় বা এখান থেকে একটা ইনকাম হয়। দাদার কাছে শুনে নেব, সে তার ফার্ম থেকে আনুমানিক গড় এভারেজ মাসে কত টাকা মতন আসে। যদি একটা ফার্ম মানে ব্রিডিং ফার্ম করে, একটা শোর বছরে দুবার বাচ্চা দেয়। দুবার বাচ্চা দিয়ে আমি অ্যাভারেজ 8খানাই ধরুন, 8খানা 16টা, 3000 টাকা করে হলে, 3000 টাকা করে হলে 48,000। আমি তাও ছেড়ে দিলাম, মিনিমাম 30,000 থাকছেই, সব বাদ দিয়ে কোনো 30,000 থাকছে একটা শোর থেকে। যদি আপনার 10টা শোর থাকে তাহলে আপনি হিসাব করে নিন, 10টা শোর থাকলে 3 লাখ। 3 লাখ টাকা। আচ্ছা, বেশ ভালো। কিন্তু এটা কি খাবার খরচা বাদ দিয়ে আপনি ওই 48 থেকে 30 ধরলেন না খাবার সহ? না, খাবার খরচা একটা শোরের। আমরা যদি অন্যভাবে না, একটা শোরের পূর্ণাঙ্গ বাৎসরিক 6,000 টাকা খরচা আছে। 6,000 টাকা খরচা আছে এইভাবে খেলে, রান্না করে খাওয়াইলে, মানে আপনি যেভাবে খাওয়াচ্ছেন তাই না, 6,000 টাকা পোল্ট্রি চাট প্লাস যেগুলো 6,000 টাকা খরচা আছে। 9 মাসে আপনার 1 কুইন্টাল 10 কেজি 20 কেজি 25 কেজি সেটা খাওয়ানোর উপর হয়ে যাবে। তাও বিক্রি আছে 14 থেকে 15,000 টাকা। অর্থাৎ কাটিং পারপাস করলেও লাভ আছে এবং ব্রিডিং পারপাস করলেও লাভ আছে। তাহলে মোটামুটি আপনার তো অনেকগুলোই 14টা মতন রয়েছে, তাহলে সেই হিসাবে আপনার দ্বারা কত টাকা ইনকাম হচ্ছে প্রিয় দর্শক আপনারা বুঝতেই পারছেন। তো আমরা আর ভিডিওটি বেশি দূরে নেব না, এখানেই শেষ করব। এরপরেও যদি আপনাদের কোনো ইনফরমেশন জানা থাকে তাহলে আপনারা ভিডিওর কমেন্টসে লিখতে পারেন এবং আমরা ফার্মারের নাম্বারটা আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা তাদের সঙ্গে বিভিন্ন কন্ট্যাক্ট করে রাখতে পারেন, বিভিন্ন যোগাযোগ করতে পারেন, বিভিন্ন ইনফরমেশন জানতে পারেন, সে হয়তো আপনাদেরকে হেল্প করতে পারে। আর আবার একটা ইনফরমেশন দিয়ে রাখি, যদি আপনি রেগুলার এই শুকর ফার্মের উপর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই পাশে আসা লাল অক্ষরে একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন, তার পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন একটা ফার্মারের সাথে।